অরিজিনাল গর্জন ফ্লাই থেকে তৈরি হচ্ছে আমাদের সানবক্সগুলো। বিভিন্ন মডেলের দেখুন বোর্ডের কোয়ালিটি একবারে। সবাই তো গর্জন ফ্লাই বলে, সাদা ওলা গর্জন ফ্লাই না, ভিতরে কাঠের গুঁড়াও দেওয়া থাকে। আমাদের এই বুটগুলো এরকম কোনো কাঠের গুঁড়া বা ফাঁপা নাই ভিতর। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বক্সের বডি তৈরি করি। আপনারা যে কোনো মডেল ছবি দিলে আমরাই তৈরি করে দিতে পারবো। দেখুন বুটের কোম্পানি বুট ওয়ার্ল্ডের অনেক ভালো মানের বুটগুলো ব্যবহার করা হয়েছে। আর এর থেকেও যদি ভালো মানের কেউ চায় অরিজিনাল কোম্পানির মতন, সেই ক্ষেত্রে অনেক বডির দাম বেশি পড়বে, তাও নিতে পারবেন। 24 ঘন্টা ওয়াটার প্রুফ দিতে পারবো। 48 ঘন্টা পানি দিয়ে রাখলেও বডিতে আমাদের পানি ঢুকবে না, বুটেই পানি ঢুকবে না। আর ওয়াটার প্রুফ ঢালাই তো আছেই, ইত্যাদি মিলাইয়া। আমাদের কারখানা ছোট কারখানা আছে, আমরা বেশি মাল রেডি রাখি না। আমরা অর্ডার পাইলে ওইগুলো রেডি করে দেই। আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ মেসেজ কমেন্ট করবেন না।